বরিশালের ঐতিহ্যবাহী রান্নাগুলোর মধ্যে এই মুখী কচু দিয়ে চিংড়ি মাছের তরকারিটাও খুব জনপ্রিয় একটা রেসিপি। তবে এই দেশে এটাকে সবাই গাঠি কচুও বলে থাকে। তো যাই হোক, রেসিপিটা শুরু করা যাক। তার জন্য প্রথমেই বেশ কিছুটা তেল গরম করে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তার সাথে কচুটাকে ছোট ছোট টুকরো করে কেটে একটু ভাপিয়ে নিয়েছিলাম। কচুটাকেও দিয়ে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলু আর কচু কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। কচুটা খুব ভালো করে ভাজলে পরে তরকারিতে একটুও লোদ ভাব থাকে না, এই জন্য খুব ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে কিছুটা চিংড়ি মাছ লবণ হলুদ মাখানো ছিল, চিংড়ি মাছটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নিয়ে এবার যে মশলাটা তৈরি করব সেই মশলাটাকেও তেলের মধ্যে একটু ভেজে নেব। এতে কিন্তু একটা অন্যরকম স্বাদ আসবে রান্নাটায়। এর জন্য কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। কয়েকটা চিংড়ি মাছও এর মধ্যে দিয়ে দেবো। আর খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে গোটা জিরে দিয়ে মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে বেটে নিতে হবে। এই চিংড়ি মাছ ভাজাটা দিয়ে মশলাটা বাটলে কিন্তু এর স্বাদটা অসাধারণ আসবে। এবার আবারও কড়াইয়ে তেল গরম করে নিয়ে গোটা গরম মশলা তেজপাতা ফোড়নে দিয়ে যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ, আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য সামান্য একটু চিনি, গরম মশলার গুঁড়ো, সব কিছুকে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু অনেকটা সময় ধরে তেল ছাড়াও আসা অবধি খুব ভালো করে কষাতে থাকতে হবে। একদম যখন মশলা কষে আসবে তখন ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ, কচু আর আলুটাকে দিয়ে আবারও খুব ভালো করে কষাতে হবে, যাতে মশলাগুলো সব কচু আর আলুর মধ্যে ঢুকে যায়। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। জল দিয়ে খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নেবো। ফুটে উঠলে একটা ঢাকনা চাপা দিয়ে আলু আর কচু সেদ্ধ হতে দেবো। আলু কচু সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে এইভাবে একবার মুখী কচু তরকারিটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। আজ এটুকুই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।